প্রায় বাইরে গেছিল, এই যে বাইরে গেছে। এটা কারো বাহিরের কবুতর না, এটা পরিচিত আমাদের এক ছোট ভাই সাকিবের কবুতর। আমরা ধরে রাখলাম, এর কারণে কাছে কবুতরটা অন্যদিকে পড়ে যেতে পারে, এই কারণে ধরে রেখে দিলাম। ওরা দিয়ে দিব এখনই নর বাচ্চা। এই বাচ্চাগুলো আমি এয়ারপোর্ট থেকে আইনা দিয়েছিলাম। এক পেয়ার কবুতর, একটা মারা গেছে, একটা আছে, ঠিক আছে। তো এটা ওরা দিয়ে দিব আমরা, এটা কাজ করা বাচ্চা।